আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে ভীষণ মজার একটা রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপি অনেকেরই অজানা, খেতে অনেক টেস্টি, বানানো একদমই সহজ। তাহলে চলুন দেখে নিই রেসিপি। প্রথমে সুজি ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি নেড়েচেড়ে মেল্ট করে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি 1 কাপ। চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়েচেড়ে ভেজে নিব 5-6 মিনিট। তারপরে দিয়ে দিচ্ছি চিনি 1/2 কাপ, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1/2 কাপ। এখন নেড়েচেড়ে নিব। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। তারপরে নর্মাল পানি দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে 1 কাপ পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর নেড়েচেড়ে নিব। একবারে কিন্তু ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে নেড়েচেড়ে ডো বানিয়ে নিতে হবে। চুলার আঁচ এই সময় একদম লো আঁচে করে রেখেছি। দিয়ে দিচ্ছি ময়দা 1/4 কাপ। ময়দা দিয়ে নেড়েচেড়ে শক্ত টাইট একটা ডো তৈরি করে নিব। হয়ে গেছে। যখন এরকম শক্ত হবে তখনই চুলা থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, ভালো করে মথে নিচ্ছি। একদম স্মুথ করে মথে নিতে হবে। তারপরে ফিরিতে নিয়ে আমি রুটি বেলে নিব। মোটা করে রুটি বেলে নিচ্ছি। বেশি পাতলা করা যাবে না, 1/2 ইঞ্চি মোটা করে বেলে নিতে হবে। দেখুন এইরকম মোটা করে আমি বড় করে বেলে নিয়েছি। এখন একটা কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। ছোট সাইজের কুকি কাটার নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার না থাকে, কোনো ছোট কৌটার ঢাকনা দিয়েও এইরকম করে কেটে নিতে পারেন। এগুলো আমি আবারও বানাবো। এখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো কেটে নিয়েছি, দেখুন অনেকগুলো হয়েছে। এখন এগুলো তেলে ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিতে হবে। তেল কিন্তু হাই হিটে গরম করতে হবে, তাহলে দেওয়ার সাথে সাথে ফুলে ভেসে উঠবে। দেখুন সবগুলো অনেক সুন্দরভাবে ফুলছে। হাই হিটে গরম করে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে সবগুলো নাস্তায় সুন্দরভাবে ফুলবে। যখন এইরকম কালার হবে তখন তুলে নিচ্ছি। খুবই মজার এই নাস্তাগুলো। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন সবগুলো অনেক সুন্দরভাবে ফুলছে আর মুচমুচে হয়েছে। এত মজার একটা নাস্তা আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, অনেক টেস্টি। সকাল বিকালে চায়ের সাথে খেতেও ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিবেন। ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।